হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা। আজকে আমি জল খাবারে লুচি আর আলু দম ও পকোড়া নিয়েছি। তো খাওয়া শুরু করছি, আপনারা আমার সাথে থাকবেন। লেটস স্টার্ট।
আমার খাওয়া শেষ হয়ে গেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ততক্ষণের জন্য বাই বাই।